নাগিন মঞ্জন করে নেতা পতা দিলে নাগিন মঞ্জন করে নাগিন মঞ্জন করে নেতা পতা দিলে নাগিন মঞ্জন করে আর সইতে পারি না। আরে প্রথমে নাগিনকে মঞ্জন করি দিদি কি হয়েছে বোন? আমি যে নাগিনকে হারিয়ে ফেললাম দিদি। এখানে তুমি মঞ্জন করেছো, ধুলোর সঙ্গে মিশে গেছে, তাই স্বর্ণচালন দিয়ে তুমি চেলে নাও, নাগিনীকে খুঁজে পাবি। বেশ, এই মুহূর্তে ফিতে দেওয়া সোনা চাল দিয়ে আমি চেলে নিব। সে কি নাগিনী যে শক্তিহীন হয়েছে, নাগিনীকে আমি শক্তি প্রদান করলাম। মা, আমি পুনরায় শক্তি ফিরিয়ে পেয়েছি। হ্যাঁ নাগিনী, তবে আর বিলম্ব নয়, এই মুহূর্তে নিয়ে চলো সেই সৌতালি পর্বতে, ওই লোহ বাসর ঘরে। চলো নাগিনী, আর বিলম্ব না করে সেই সৌতলা পর্বতে নিয়ে যাবো তোমায় আমি, সে উন্নতার উষার নিকটের। তাই হবে মা, এগিয়ে চলো। বেহুলাকে বলেছে সুন্দর করে রন্ধন করে নিয়ে আসতে এই বাসরে ঘরে। না জানি এখনো বেহুলার রন্ধন সমাপ্ত হলো না, তাই কিছুক্ষণ বিশ্রাম করি, দেখি বেহুলা বালি কতক্ষণে রন্ধনে সমাপ্ত করে নিয়ে আসে এই বাসরে ঘরে। সে কি স্বামী যেন মোর ঘুমিয়ে পড়েছে, তবে স্বামী জামাই বলেছিল যে তিনি নাকি বড়ই ক্ষুধার্ত, তাই স্বামীর জন্য আমি এক অন্ন পঞ্চমী ব্যঞ্জনে রন্ধন করেছি। যেমন জীবের আহার অন্ন, মানুষের আহারই নিদ্রা। যদি আমি স্বামীকে স্পর্শ করি হয়তো আমার অপরাধ হবে, যদি আমি চিৎকার করে ডাকি আমার শাশুড়ি মা জানতে পারলে বলবেন আমি নাকি ডাঙ্গরই গলনি, নাকি চিৎকারই করেছি। তাই কীভাবে জাগাবো স্বামীকে? চন্দন ঘষিয়া আমি বাটিতে ভরাইলাম, পঞ্চম আঙ্গুলের ছিটা দিয়া প্রভুরে জাগাইলাম। প্রভু গো, একবারে জেগে কথা বলো, দেখো আমি তোমার জন্য রন্ধন করে এনেছি। ও প্রভু তুমি যা প্রভু মরি যাগো ও গো জাগো জাগো ও প্রভু মন জাগো
তুমি কতই নিন্দা যা অভাগিনীর নাকি প্রভু চক্ষু মিলে যাও আমার অন্ন হলো খর খর যেন ব্যঞ্জন হলো বাসি ওগো ঘনয়াটা গাভীর দুধে ওরে পড়ল মাছি প্রভু প্রভু মরি জাগো তাই তো শ্বশুর সদাগরকে কথা দিয়েছি সারা নিশে আমি জেগে থাকবো তাই স্বামীর চরণতলে বসে স্বামীর পদসেবা করবো এইভাবে আমার রাত্রি যাপনও হয়ে যাবে এসো নাগিনী নাগিনী প্রবেশ করো নাগিনী সত্য এসে পৌঁছেছে রমণা কেসে জকা এই সকালে বরপতি তবে বিলম্ব নয় তুমি বলেছিলে সেই ঈশানে করে সুতর নেই চিত্র রয়েছে হ্যাঁ এই মুহূর্তে আমি ওই ঈশানে করতে সুতর নেই ছিদ্র দিয়ে প্রবেশ করি না কেন প্রবেশ করো একই নাগিনী একই মা প্রবেশ করেছি সত্য তবে সেই লোহ বসর ঘরে এখনো পর্যন্ত বেহুলা বালি জাগ্রত রয়েছে বেহুলা জেগে আছে দাঁড়াও নাকি কিছুক্ষণে আমার সময় দাও নিদ্রা দেবীর কাছে আমি নিদ্রা চেয়ে এনেছি প্রথমে নিদ্রা দিলাম আমি চম্পকবাসীর নগরে তারপরে নিদ্রা দিলাম সনেকার নয়নে কাল নিদ্রা দিলাম আমি বেহুলার নয়নে কি আমার নয়ন খানা জড়িয়ে আছে আমি চের পারছি না ঘুমের জ্বালা সইতে স্বামী গো দেখো না একবার জেগে আমি সত্যি বলছি আমি আর ঘুমের জ্বালা সইতে পারছি না আমার ভীষণ ঘুম এসেছে আমার ঘুম আসে না নয়নী গো আমার ঘুম আসে নয়নী আমার শ্বশুর বাবা বলে
ও গো জাগো জাগো প্রাণী নাথ ও গো জাগো জাগো ও গো নাথ অভাগিনী ডাকি গো আমার ঘুমাসি নয়নি আমার ঘুমাসি নয়নি গো আমার ঘুমাসি নয়নি আমার ঘুমাসি নয়নি গো আমার ঘুমাসি নয়নি। সাক্ষী থেকে আকাশ পাতাল, সাক্ষী থেকে চন্দ্র সূর্য, সাক্ষী থেকে স্বর্গের দেবদেবীগণ, সাক্ষী থেকে পঞ্চ প্রকৃতি, এই লোহবাসের ঘরে তোমরা সকলেই সাক্ষী থেকো। জয় মা মনসা। এই তো বেহুলা বলি ঘুমিয়ে পড়েছি, তবে আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমি চাঁদ পুত্র লক্ষ্মীধরকে দংশন করব। কিন্তু না, তার মুখমণ্ডলখানা যেন দেখি তাকিয়ে দেখি আমি মুগ্ধ হয়ে পড়েছি। এত সুন্দর তারা বদনখানা, যার জপ করে আমি কৃষ্ণ ভগবানের, সেই কৃষ্ণ ভগবানের মতো তার ওই রূপখানা রয়েছে, মুখখানা যেন তার ওই পূর্ণিমার শশী। নাসিকা দেখে আমি লক্ষ্যে ওই কৃষ্ণের বাসি, চন্দন তিলক ভালে ললাটেতে সাজে, অর্ধচন্দ্র সাথে যেন গগনের মাঝে সারা বদন জুড়ি দেখি ঠাই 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 তিল পরিমাণ দোষ ওই লক্ষিন্দরের নাই। সত্যই আজ তার তিল পরিমাণ দোষ আমি দেখতে পাই না। না না না, আমি যে মাকে কথা দিয়েছি তাকে আমি দংশন করব। অপর প্রান্তে আমি লক্ষ্মীধরের ওই বদন দেখে যেন মুগ্ধ হয়ে পড়েছি। যতই কিছু হোক না কেন আমি বিলম্ব না করি ওই লক্ষ্মীধরের পদসেবা করব। আজ নিশে প্রভাত হইলে আমি ফিরে যাব সেই রঘুনাথ পর্বত। কালী দেখি মা, ছাড়ো মায়া কান্না। কেন? কি হয়েছে তোমার বাসরে ঘরে? বাসর ঘরে যেন আমি ওই চাঁদ পুত্র লক্ষ্মীধরকে দংশন করতে এসেছি। শোন বেটি কালী, বালাকে তোমার পায়ে যেতে লজ্জাহীনী নারী। দেখি মা, সত্য করেছ তুমি ঈশ্বরের সঙ্গে। মায়া কান্না ছেড়ে লেজের বাড়িতে প্রদীপ নিভাও, লক্ষিন্দরের সর্বঙ্গে ছিটিয়ে দাও, অপবিত্র হয়ে যাবে। তাই হবে মা, বিলম্ব নয়। এই মুহূর্তে আমি এই প্রদীপ নিভিয়ে দিলাম, আর এই প্রদীপের তৈল আমি ওই লক্ষিন্দরের সর্বঙ্গে ছিটিয়ে দিলাম। ও নাগিনী কান্দে কান্দে নাগিনী, শিহরে বসিয়া ওরে নাগিনী কান্দে। বালারো না মস্তক দেখি
জোনা নারীকে লিওরে এসোখানি দেখিবালারে হারিয়া যাব তুইও পাটি তন্ত দেখি মুখারো কাঠনি নয়ন যুগল দেখিবালারে প্রভাতের তারা হস্তপদ্ম দেখিবালারে কৃষ্ণের বহনিবাসী ওরে একই লক্ষ্মীন্দর কত সুন্দর করে আমি ওই তোমার চরণ সেবা করছিলাম বিনা দোষে বিনা অপরাধী মারিলে মোর মস্তকে পদাঘাত তাই তোমায় আমি পুত্র সন্তান বলে প্রথমবার ক্ষমা করে দিলাম আর এক লাথি মারলে লখারে মস্তকের উপরে ওরে ওই এক লাথি মারলে লখারে পাশর না ঘরে ওরে একই লক্ষাই একে একে দ্বিতীয়বার মোর মস্তকে মারলে তুমি পদাঘাত আজ তোমায় আমি সেবক বলি দ্বিতীয়বার ক্ষমা করে দিলাম ওরে তুইও লাথি মারলে লখারে বুকের বাজে ওরে কি অপরাধ করেছি আমি তোমারও চরণে ওরে নাগির কাঁদে কাঁদে রে নাগির শিহরে বসিয়া ওরে নাগির কাঁদে নাগির কাঁদে ওরে দুষ্ট বেড়া দুরাচার আমি তোকে একে একে দ্বিতীয়বার করেছিলাম ক্ষমা কিন্তু তুই আজ আমার এই বুকে মেরেছিস পদাঘাত তোর নিস্তার নেই মনে মনে সিদ্ধান্ত করেছিলাম আজ সে প্রভাত হইলেই ফিরে যাবো বিরবনাথ পর্বতে কিন্তু না আজ বড় অপরাধী তুই বড় করেছিস অপরাধ তাহলে আর তোর নিস্তার নেই কোথায় গাছপালা পশু পক্ষীগণ সকল গাছ আমি সাক্ষী করি ব্রহ্মা বিষ্ণু সাক্ষী করি মহেশ্বর আর যত দেবগণ সাক্ষী করি তাহার গোচর সাক্ষী দেখো গাছপালা আর কীট পতঙ্গ এই মুহূর্ত আমি ওই চাঁদ পুত্র দুর্লভ রক্ষিত হয়েই অলক্ষণা বলে আমি আর তাকে ক্ষমা করলাম না এই মুহূর্তে আমি তাকে করলাম ধ্বংস আজ যেন আমায় কিসে ছবলে মেরে গেল এই বাসরে ঘরে যেন অন্ধকার বিহুলা তুমি একটিবারে যাবো গো একেবারে কথা বলো তুমি কি বাসরে ঘুমিয়ে পড়ে চুপিয়ে গো একেবারে কথা বলো আমি যে আর সইতে পারি না এই যন্ত্রণা আমায় যেন কিছু ছবলে মেরেছে বিহুলা তুমি একেবারে যাগো তুমি কথা বলো ওই একেবার উঠো উঠো প্রাণে বেহুলা
পিহিয়ে আমি মরি নাগিনী বিষে কতই আশা করি আজ নিশি আমাদের বাসার ঘরে রেখেছে, নিশি প্রভাত হলে আমাদের নিয়ে যাবে রাজপ্রাসাদে, কিন্তু হলো না। আজ যেন চতুর্দিকে আমার অন্ধকার ঘনিয়ে আসে,
পাতে কিছুটা বসুমত সরিয়ে যা, আগুনের মতো দাও দাও করে চলে যা, তুমি একটি বাড়ি জাগো। ওরে বুকে তেতা ছিল বিশ্ব, মস্তকে ছিল তুমি কি আমার উপর অভিমান করে ঘুমিয়ে পড়েছ? মনে হয় আমি আর প্রাণে বাঁচব না গো। তুমি একটিবারে যাবো মা, মা ও প্রাণে যা, যা মা গো, বিষের যা জ্বালা প্রাণী যা, যা মাগো বিষের জ্বালা। কোথায় আছো প্রাণের মাতা, কোথায় আছো প্রাণের পিতা, হ্যালো, বেহুলার কাল নিদ্রা হরণ করে নিলাম। সে কি এই বাসর ঘর এত অন্ধকার কেন? তাছাড়াও স্বামী পাশে নেই। না না, আমায় ইতিমধ্যে বাতি জ্বালাতে হবে। তাই আমার এই হস্তির কঙ্গনে ঘষে আমি বাতি জ্বালাবো। ওরে নির্মল বাতাসে বাতি আমার কেন বাণী ভিল, ওরে মানিক রতনী বাতি আমার কে ঘড়িয়াই নিল বাতি, জ্বলিয়াই না জ্বলিছে গো। বাতি জ্বলিয়াই না জ্বলিছে গো। হরি বাও নাই বা তা শোনাই রে, নাই পাবনের গতি। মানে রতন বাতি আমার কেনই বাণী দিল, ও গো একবারই যা লাই বাতি জ্বলিয়াই নাই ওঠে।
দিন বাড়ি যা লাই বাতি মা মনসার নামে বাতি জ্বলি আয়না জ্বলিছে গো সে কি স্বামী অমন করি পালঙ্ক ছেড়ে মৃত্তিকার উপরে ঘুমিয়ে রয়েছে। তবে কি আমার রন্ধন করতে বিলম্ব হয়েছিল বলে স্বামী আমার উপর অভিমান করেছে? তাই তো মা বলতেন যদি কোনোদিন স্বামীর কাছে কোনো অপরাধ করি নাকি চরণ ধরে ক্ষমা চাইলে স্বামী আমায় ঠিক ক্ষমা করে দেবেন। তাই আর বিলম্ব নয়, স্বামীর চরণখানা ধরে আমি ক্ষমা চেয়ে নেব। স্বামী, ও স্বামী, কই গো? কি বাম পদের কনিষ্ঠ আঙ্গুলি রক্ত বয়ে যাচ্ছে, সারা শরীর এত ঠান্ডা কেন? স্বামী, কি দেখছি আমি? মুখ দিয়ে যেন গরল বয়ে যায়, মলিন বদনে খানি যেন কৃষ্ণবর্ণ হয়ে গেছে। তবে কি আমার স্বামী কি ওই সর্পে দংশন করেছে? না, না, স্বামী গো, স্বামী, তুমি একেবারে সাড়া দাও, একেবারে সাড়া দাও, একেবারে সাড়া দাও। তুমি আমার করে আমায় ছেড়ে যেতে পারো না, পারো না স্বামী, আমার করে আমায় ছেড়ে যেতে। কথা বলো, তুমি কথা বলো, কথা বলো গো। আমার শীতের সিঁদুর আজকে বাহুরে নীল রে আমার বিধবা আমার শীতের সিঁদুর কে বাহরে নীল রে আমার বিধবা সাজালো। আমার দারুণ বিধি আমারে ছিল পালে রে
ওগো কি হবে দূর গতি রে বিধি রে বিধি রে ওগো কথা বলো ও প্রাণ না তুমি অভাগিনী ডাকি গো স্বামী তুমি একবারই সারা দাও হতভাগিনী ডাকে তুমি শুধু একবারই সারা দাও বিধি রে আমার গায়ের হলো গায়ের হইলো আমার বাঁশি না যে হলো আমার মনের আশা মনে রইল আমার মরণ লোনারে শাশুড়ি মা একেবারে সারাদিন মা একবারে ছুটে আসুন বাবা আমার স্বামী যে আমায় ছেড়ে চলে লখাই পুত্র পুত্র বধূমর রয়েছে বাসর ঘরে স্বামী গো কেমন করে থাকবো সুখে এই রাজপ্রাসাদে স্বামী তাই তো লজ্জা ঘৃণা পরিত্যাগ করে ছুটে যাবো এই বাসর ঘরে কথা বলো গো এই তো সেই বাসর ঘর আমি একবার ডাক দিয়ে দেখি না কেন লখাই ওই লখাই প্রথমা প্রথমা একবার কপাটখানি খুলো না মা দেখো আমি তোমার শাশুড়ি মা এসেছি কপাটখানি খুলো মা দেখেছো দেখেছো স্বামী দেখেছো তোমার মা বার করে বলে বৌমা দাঁড় খুলে দাও দাঁড় খুলে দাও কিন্তু এখন আমি কি বলবো আমি যে দিনার সন্তান বেঁচে নেই সারা জগতের মাঝে আমি অপরাধী হয়ে গেলাম কলঙ্কিনী হয়ে গেলাম আমি কি জবাব দেব ঠাকুর বৌমা কি জবাব দেব ঠাকুর বৌমা খুলো না আপনি দাঁড়ান মা আমি দাঁড়িয়ে খুঁজছি বৌমা আপনি ভিতরে আসুন মা এ কি বৌমা দুয়ারখানি খুলে বইমুখ হয়ে দাঁড়ালে কি হয়েছে বৌমা
তেমন কিছু নয় মা, আপনি আসুন। তাহলে যে তুমি বইমুখ হয়ে দাঁড়ালে, দেখি তোমার মাথার কেস জানি এলোমেলো, নয়নে অস্ত্র ধাওয়াত হয়ে যায়। কি হয়েছে বৌমা? মা, বৌমা, মা, কি করে সে কি? বলবো আপনাকে, কি করে বলবো আমি? কেন বৌমা? আপনি যদি সেই কথা শুনেন মা, বিনা মেঘে আপনার মস্তকে যে বজ্রাঘাত হবে। বৌমা, কি বলছো বৌমা? তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না। সে কি লখাই যে স্বর্ণ পালক ছেড়ে ভূমিতে শুয়ে রয়েছে? কি হয়েছে লখাইয়ের? বলো না বৌমা, একবার বলো বৌমা। আপনার আপনার সন্তানকে সন্তানকে সর্বে দংশন করেছে মাগো। লখাই রে, লখাই, লখাই একটিবার মা বলে ডাক না লখাই। দেখ বাবা, আমি যে তোর মা এসেছি। লখাই, বৌমা কেন লখাই আমার সঙ্গে কথা বলছে না? আপনার বেটা মারা গেছে, আমি কোনোদিন কথা বলবে না। লখাই কথা বল লখাই, একবার মা বলে ডাক লখাই। লখাই, বিবাহ করিতে তোকে করেছিলাম মানা, অহংকারে না শুনলে গুরুজনের কথা। এ কি হলো লখাই? একবার মা বলে ডাক লখাই। লখাই রে, লখাই রে, একবার মা বলে ডাক। লখাই রে, লখাই রে, একবার মা বলে ডাক। লখাই, লখাই, একবার মা বলে ডাক। লখাই রে, লখাই রে, একবার মা বলে ডাক। লখাই কথা বল লখাই, ও মা, লখাই কথা বল। কে ডাকিবে মামা বলে? কে ডাকিবে মামা বলে? কে দেবে সান্ত্বনা? একবার মা বলে ডাক।
কি দেখে না কেন শিলহ বাসর ঘরের উদ্দেশ্যে। সনেকা, কি গো সনেকা? কি আজ তোমার কি মান সম্মান বলতে কিছু নেই সনেকা? এই হলো তোমায় আমায় অষ্টালঙ্কার খুলে দাও তুমি আমায়। বেশ বাবা, আমি তাই করব। আমার পরনের অলঙ্কার লে ও বাবা গো, আমার গলার মালা লে ও বাবা গো, বলি বাবা গো চম্পলার মাসি পিসিকে দিবে অবাধি বেহুলা মায়া না ভুলিবে শ্বশুর মা বাবু। সত্যি বৌমা, আজ আমি তোমার কাছে হেরে গেলাম বৌমা। আমি আজও তোমায় শত বলতেই না কেন তুমি ভেসে যাবেই সেই অকুল সাগরে। তাই বৌমা, তুমি পরিধান করেছো অগ্নিপাষ্টের শাড়ি, এই যে লাল শাড়ি, লাল বস্ত্র, লালসার বস্ত্র বৌমা। তুমি যখন অকুল সাগরে ভেসে যাবে হয়তো লালসা তোমার মনের বাসা পূর্ণ হবে না। তাই খুলে দাও তুমি অগ্নিপাষ্টের শাড়ি, পরিধান করো তুমি এই ধবল বস্ত্র বৌমা। ঠিকই বলেছেন বাবা, আপনি আমায় ঠিকই বলেছেন। আমি কোনোদিন ভাবিনি এই নবীন বয়সে যে আমায় এই সাদা থান পড়তে হবে বাবা। বৌমা, শত বাধা পেয়েও তুমি থাকলেন বৌমা। আরেকটিবার বলি বৌমা, থেকে যাও না আমার চম্পানী নগরের রাজপ্রাসাদে। 6টি পুত্রবধূ আমার রয়েছে, তার মাঝে তুমিও থেকে যাবে বৌমা। না বাবা, সারা জীবন আমি নিরামিষ খেতে পারবো না। আমি যদি এখন থেকে যাই ভবিষ্যতের পথ আমার অন্ধকার হয়ে যাবে। সারা জীবন আমায় কটু বাক্য শুনতে হবে। লোকে দেখলে বলবে হয়তো ভিটা কপালি, যেন বিয়ের বাসর ঘরে স্বামীকে খেয়ে ফেলেছে। এই যে আমি সইতে পারবো না বাবা, এই আমি সইতে পারবো না। ওগো আমার চম্পার প্রজাবিন্দুরা, এসো গো এসো, সকলে এসো। আমার লক্ষ্মীপতি মা বৌমাকে আমি ভাসিয়ে দেবো অকুল সাগরে, তোমরা সকলে এসো গো। এই না বৌমা, কলার ভেলা সোয়ার মান্দাস নির্মাণ করেছি আমি, হস্তে তুলে দিলাম তোমার। এবার যাও তুমি অকুল সাগরে বাহিয়া। দেখি বৌমা, আজ তোমার মান্দাসখানা এগোচ্ছে না কেন? কিন্তু বৌমা,
চলেই তো যাবে, তবে কোন সময় তুমি ফিরে আসবে অঙ্কিত দিয়ে যাও বৌমা তুমি আমায়। পনিয়া উষ্ণ ধান যেই দিন ফুটিয়া হইবে অঙ্কুর, সেই দিন জানবেন বাবা গিয়েছি আমি কনক দেবপুর। বাসুরি ঘরে জ্বালালাম বাতি না নিভিবে একরতি, সেই দিন জানবে ফিরিয়ে পেয়েছি আমার প্রাণপতি। বাসুরি ঘাড়ির দরজা নিজ হস্তি করে গেলাম বন্ধ, যেদিন যাবে টোটে সেই দিন জানবেন বাবা এসেছি আমি আপনার গণ্য কি হারে ঘাটে। বেশ বৌমা, আজ আমি তোমার দেওয়াকে আমি চাতক পাথের মধ্যে দেখবো বৌমা। আপনার ওই হেতাল জ্যোষ্ঠী দিয়ে আমার ভেলাকে স্পর্শ করুন বাবা, আর আমায় বিদায় করে দিন আপনার আশীর্বাদে দিয়ে। বেশ বৌমা, জানি না মানুষ রাস্তাতে কিছু হয় কিনা, যদি কোনোদিন কিছু পূর্ণ করে থাকি, যাও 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 বৌমা, আমি তোমায় দিলাম মন। মৃত্যু নিয়ে খেলা করে একমাত্র ডবে না, তাই যখন তুমি মৃত্যু নিয়ে খেলা করছো ফিরে আসবে আমার চম্পানি নগরে, আসবে তুমি ডমি ডমি নিয়ে নেবে এসে। বাবা এ কি বললেন বাবা, এ কি করলেন? যাওয়ার বেলা একটু আশীর্বাদ দিলেন না, এইভাবে অভিশাপ নামায় দিয়ে দিলেন। বেশ বাবা, তাতেও আমি অভিমানই করব না। হয়তো এইসব আমার পাওনা, আমার পাওনা আমি নিয়ে চলে যাব বাবা। হাসি বাবা, সকলেই ভালো থাকুন। শ্বশুরি বাবা গো আমি চলে যাই বাবা, আমি চলে যাই। শ্বশুরি বাবা গো আমি চলে যাই বাবা, আমি চলে যাই, আমি চলে যাই বাবা, আমি চলে বাবা। দেশে যাব পরের মাকে পাবনি, দেশে যাব পরের মাকে পাবনি। ভেসে ভেসে যাব দেব আমি চলে যাই বাবা, আমি চলে যাই, আমি চলে যাই বাবা, আমি চলে যাই। বিদায় বাবা, ফিরে এসো। আর রইল
জমিদারি নদীর জলে দিলাম পাড়ি। রইল করে জমিদারি নদীর জলে দিলাম পাড়ি। ভেসে ভেসে যাব দেব আমি চলে যাই বাবা, আমি চলে যাই, আমি চলে যাই বাবা, আমি চলে যাই। বিদায় গো বিদায় গো